সো লিসেনার, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট মিনি অ্যাম্পলিফায়ার, যেটা আমার নিজের হাতে বানানো। এটাতে আমি ব্যবহার করেছি 13003 মসফেট ট্রানজিস্টর একটা অ্যাম্পলিফায়ার। সো অ্যাম্পলিফায়ারটি আমি কীভাবে বানিয়েছি আপনাদের আজ আমি দেখাবো। সো বানানোর আগে আমি একটা ছোট টেস্টিং দেখিয়ে দিচ্ছি সেভাবে কীভাবে কাজ করে। এটা দেখতে পাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক। সো এটা সোর্স হিসেবে একটা পাওয়ার ব্যাংক ইউজ করব, দেখতে পাচ্ছেন। সো বেশি কিছু না বলে আমি শুরু করতে যাচ্ছি আমার কিভাবে আমি অ্যাম্পলিফায়ারটি তৈরি করেছি। সো লেটস স্টার্ট। এখন আমি ট্রানজিস্টরের নেগেটিভ এবং এটা এবং রেজিস্ট্যান্সটি আমি এখানে সংযুক্ত করে নেব। এখন আমরা ভোল্টেজটা দেব, সেটার নেগেটিভ আমরা ট্রানজিস্টরের 3 নাম্বার পিনে সংযুক্ত করে নেব। সো এটা আমি সোল্ডারিং করে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে 5 ভোল্ট ইনপুট করব অথবা পাওয়ার সাপ্লাই দেব, সেটার নেগেটিভটা আমি 3 নাম্বার পিনে সংযুক্ত করে নিয়েছি এবং এখান থেকে পজিটিভটা রেজিস্ট্যান্সের অপর প্রান্তে সংযুক্ত করে নিয়েছি। এখন আমি অডিও ইনপুট জ্যাকটি সংযুক্ত করব। আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের 3 নাম্বার পিন, সেখানে আমি অডিও ইনপুটের গ্রাউন্ডে সংযুক্ত করব। অডিও সেটা আমি সংযুক্ত করব পজিটিভ প্রান্তে। সো আমি এখন এটা সোল্ডারিং করে নেব। সো এটা আমি সোল্ডারিং করে নিয়েছি এখানে এবং এখানে। একটি স্পিকার নিয়েছি এখানে 3 ওয়াট। সো স্পিকারটি সংযুক্তের আগে আমি আপনাদের বলে দিচ্ছি। সো স্পিকারটি আমি আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের 2 নাম্বার পিন যেটা খালি আছে সেখানে একটা সংযুক্ত দেব এবং যে 5 ভোল্ট ইনপুট হবে পাওয়ার সোর্স সেটার এখানে সংযুক্ত দেব। সো এটা আমি এখন সোল্ডারিং করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে সার্কিটটি সংযুক্ত করে নিয়েছি। সার্কিটটি আমি কীভাবে সংযুক্ত করেছি সো সেটার আমি একটা ডায়াগ্রাম দিয়ে দেব। সো সেটা দেখে আপনারা সহজে সার্কিটটি বানাতে পারবেন। এখন তো দেখতে পাচ্ছেন এখানে 5 ভোল্ট ইনপুট করব, এখানে পাওয়ার সোর্স এখান থেকে আসব। পাওয়ার সোর্সের নেগেটিভটা ট্রানজিস্টরের 3 নাম্বার পিনে দিয়েছি এবং রেজিস্টরের মাঝখান থেকে এবং আরেকটা স্পিকারের পজিটিভ যেটা এটা 5 ভোল্ট ইনপুটের পজিটিভ এবং এখান থেকে রেজিস্ট্যান্স সংযুক্ত করে ট্রানজিস্টরের প্রথম পিন এবং প্রথম পিনের সাথে একটা ক্যাপাসিটরের পজিটিভ। সো এটা আমি ফুল ডায়াগ্রাম আমি দিয়ে দেবো। সো সেটা থেকে সহজে আপনারা শনাক্ত করতে পারবেন। আমি এই সার্কিটটিতে হালকা একটু ডেকোরেশন করব। সেটা হলো এখানে একটা দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইট, এখানে আমি 1K রেজিস্ট্যান্স সংযুক্ত করে নিয়েছি। সো এটা আমি আমার এখানে লাগিয়ে দেবো। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ইন্ডিকেটর লাইটটি সংযুক্ত করে নিয়েছি। এখন আমি এটার ছোটো টেস্টিং দেখব। টেস্টিং করার পর আমি এটার বক্সের মধ্যে আমি ভালোভাবে সেট আপ করবো। সো ফার্স্ট আমরা একটু এটা টেস্টিং দেখব। সো নিলাম এবং পাওয়ার সোর্স হিসেবে একটা পাওয়ার ব্যাংক নিয়েছি 5 ভোল্ট।
দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা আমার জ্বলে উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা। সো আপাতত আমার টেস্টিংটা হয়ে গেছে। সো একটু আমি এখন এটার ভিতরে রেখে ডিজাইন করব। সো আপনারা একটু ওয়েট করেন। সো এটার আমরা এখন ফাইনাল একটা টেস্টিং দেখব। আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় মাপের স্পিকার নিয়েছি, মোটামুটি বক্স আকারে। সো এটা দিয়ে এখন আমি টেস্টিং করব। পাওয়ার ব্যাংক সংযুক্ত করে দিলাম। That's good.